ওগো মাওলা সাইরা বানা তুমি দয়ালে বাড়ি নিজ গুণে তৈয়ার করিলা নিজ গুণে তৈয়ার করিলা মানবে গারি রে তোমার গুণের তারিফ করি দক্ষ হাতের চাবি দিয়া গো কণ্ঠ কর মানবে গারি নিজের জানের বিনিময়ে বাঁচায় স্বামীর জান মিসলিট না রানা বাপি মিসলিট না রানা বাপি গাইলাম দুয়েটি গানরে লিখছেন পাগলার নগর বাংলা গলি যা ভাবির দাদার একটি নাতি শিমুল তাহার না এই আসরে তাহার কথা এই আসরে তাহার কথা তুলে ধরিলাম রে দাদার দুঃখ বিয়ার যোগ্য নাতি করে না বিয়া ব্যথায় ভরা ভালো মাইয়া পরে না চোখে শিমুল চিন্তা করে কোথায় গেলে ভালো মাইয়া কোথায় গেলে ভালো মাইয়া ভাগেতে জুটিবে রে শিমুল নদীর কিনারে আমার বিয়ার মাহিয়ার অভাব পড়েছে এই না জগতে আসমান থেকে পরিণাম সে নদীর পানিতে তারে দেখা মন বৈরাছে তারে দেখা মন বৈরাছে বলি যে কেমনের সূর্য কোন দিক উঠেছে তাহার লাই গায়ন্তর হইল দিবানা পরাণ ভৈরাছে
কোথায় তোমার বাড়ি কন্যা কিবা নাম তোমার? আমার নামটি ঝমেলা বিবি, আমার নামটি ঝমেলা বিবি, দিলাম পরিচয় রে আমার বহরই তুলি ঘর। আমার বুকে সাজানো আছে গো কন্যা তোমার ফুলে বাসর। কি কথা শুনাইলা না গর, পরাণ কাঁপে ডরে। ভালো যদি লাগে তোমার, ভালো যদি লাগে তোমার, ঘটক দাও পাঠিয়ে গো নাগর বহলি তোমারে। পছাইড়া দাও নাগর মিনতি করি, আমরা যাই ঘরে। জ্যোৎস্নায় ওঠে আকাশেতে দাদাই চিন্তা করে, দুটি দিন যে পার হইয়া গেল, দুটি দিন যে পার হইয়া গেল, শিমুল নাই বাড়িতে রে দাদার বুকটা ধর ধর করে। ঝমেলার বাড়ি গেল গো গো শিমুল খুবই গোপনে। আপনি হ্যাঁ আমি আপনি এত রাতে এখানে আসছেন কেন? তোমার দেখার জন্য আসছি। আপনি এখান থেকে যান, দাদি উঠে যাবো। না না, চাইতে আসি নাই, তুমি বাইরে আসো তারপর যাবো। যান যান, আমি আসতেছি। যান বলছি তো যাবো না। যান না। কিরে ঝামেলা, জানালা করে তুই কি করস? কৃষ্ণ দাদি, চান দেখি। চান দেহস, তোর মতো বয়সে আমরাও কত চান দেখছি, আর বদনা লইয়া টয়লেটে দৌড় ফারছি। দাদি একটু বাথরুমে যাই। শিমুল, জমেলা, তুমি কেমন আছো জমেলা? এটা আপনি কি করলেন? আপনি মানে শুয়ে দিলেন। এটা যদি 10 গ্রামের মানুষ জানতে পারে তাইলে আমরা কলঙ্ক দিব। না জমেলা না, তোমার কেউ কলঙ্ক দিতে পারবে না। তুমি আমার মনের মানুষ, প্রাণের মানুষ, তুমি আমার ভালোবাসার মানুষ। আমি আমি তোমার অনেক ভালোবাসি জমেলা, অনেক ভালোবাসি। তাই তো এই রাতের অন্ধকারে ছুটে আসছি তোমার কাছে, শুধু তোমার এক নজর দেখার জন্য আর এই বুকটারে শীতল করার জন্য। জমেলা, একটু বুকে আসো, বুকে আসো জমেলা।
হাসির ছোঁয়া চন্দ্র মিষ্টি হাসির ছোঁয়া চন্দ্র গায়েতে মা খাইলা গো জমেলা পাগল বানাইলা প্রেমের বাঁশি বুকে বাজে গো জমেলা পরাণ কারিলা কে বা জাদু জানে তোমার হাতের পরশে, কে বা মন্ত্র দিয়া গনাগর, কে বা মন্ত্র দিয়া গনাগর বশ করলাই আমারে গো আমার প্রাণ ধইরা টানে। সারা জীবন রাইখো আমায় গো তোমার বুকের মাঝখানে। দাদা শুয়ে ঘরের ভিতর শিমুল কি করে আস্তে আস্তে দাদার গায়ে আস্তে আস্তে দাদার গায়ে মেসেজ দে করে গো দাদা ওঠো গো জেগে মনে মনে ভাবে দাদাই গো শুয়ে কি মতলব আছে। পিতার নামটি সুমন সর্দার বড়ই তলি বাড়ি তাহার কন্যা চাঁদ বদনী তাহার কন্যা চাঁদ বদনী জমেলা সুন্দরী গো দাদা মন নিল কারি কারে যদি আমি না পাই গো সত্যি গলায় দিব দড়ি। মর্গা যে তুই ফাঁসি লইয়া খাগা বিষের বরি এখন আমার নাই যে সময় এখন আমার নাই যে সময় দিতে বিয়া শাদি রে মাইয়া বিষ খান দেখাইছি হাতে ধরি পায়ে পরি গো দাদা মিনতি করি। দাদাই দিল
ঘটক পাঠিয়ে জামেলাদের বাড়ি রাস্তা দিয়া যায় রে ঘটক রাস্তা দিয়া যায় রে ঘটক হাতে লইয়া সাথী রে ঘটক বড়ই উদাসী হেঁটে হেঁটে ঘটক চলিয়া গেল জামেলাদের বাড়ি ঝামেলারো বাবার সনে কথা বলে হেসে বিয়া শাদি ঠিক করিয়া বিয়া শাদি ঠিক করিয়া ঘটক গেল চলে রে ঝামেলা মন উঠে নেছে ওরা বাঁশির সুরে পাগল প্রাণ ভ্রমরা ঘুম তারালে ঘটক গেল দাদার কাছে বলে গো তাহারে আপনার নাতির বিয়া ঠিক করেছি আপনার নাতির বিয়া ঠিক করেছি সামনের শুক্রবারে গোসিমু বেজায় খুশি মনে ঘটক সাহেব চইলা গেল গো নাতি দিন একটা দিন নাচে আনন্দ মনে আজি শিমুলের দেবিয়া জলে ভাষা সাবান দিয়া জলে ভাষা সাবান দিয়া গোসল করাইয়া গো রঙ্গের বাতাস লাগাইয়া বিয়ার মুকুটানো শিমুলের মাথায় দাও গো পরাইয়া ঝামেলা
ঝামেলায়ার শিমুলের বিয়া হইয়া গেল ভাই বাবার কাছে থেকে গো ঝামেলা বাবার কাছে থেকে গো ঝামেলা বিদায় নিয়া যায় রে ঝামেলা চোখের পানি ফেলা বুকেরই ধনাজি বাবাকে ছেড়ে স্বামীর বাড়ি যা পাঁচশো থেকে টুরিয়া ভাই গেলে কোন দিক বাগছে যাই এই ফাঁকে নাথ বলল কি একটু মস্কারি করে লই আপনি তার মানে বাবা আমারে এই বুড়া লোকে বিয়ে দিচ্ছে? আরে সংখ্যে লাভ নাই যতদিন বাইচা আছ এই পুরা ভাগেই দশ সংসার করলাম আহ না আমার ছুঁবেন না আপনি, পুরা তাই খাইছি আসো আমার দোয়াই লাগে, আপনি আমার ছুঁবেন না, ছাড়েন আমারে। তাহলে দিকে আসো আরে আসো আসো এই যে দাদা যতই চাপাচাপি করো মাল কিন্তু আরেফে আমার কোনো লাভ নাই বের হও আর একটু থাকি যাও যাও বের হও তাইলে আমি যাই এক কাজ করিস কলসির মুখটা শক্ত করে ধরিস তাহলে ছুটতে না যায় সেইটা তোমার শিখাই তুই না কেমনে ধরা লাগে তুমি খালি বাইরে যায়া শব্দ শুনো আমি ধরতেছি তোর দাদির লাগে এটা করছি বয়স্কার সে বেশি আমি পাচ্ছি যাও, আটো, যাও, আটো, থাক, যাও, আটো, থাক। আর যাও তো, আর যাও তো। দেখছো তোমারা বুড়ার শখ তো আমার সামনের মতো বউ নিয়ে আমি বা শুরু করবো জমেলা ও জমেলা রাগ করছো রাগ করুম কে দাঁড়াই তো লাগে চাঁদের আলো ঝইরা পরে তোমার সারা গায়ে ওই রূপেরই তীর লাগিল ওই রূপেরই তীর লাগিল আমার কলি যাতে গো ঝামেলা বিমার ভঙ্গির সন্দেহ ভেঙে দিও না লজ্জা পায়ে গো বুড়ি, ছাড়ো আমারে। ঘুম থেকে উঠিয়া দাদা নাতিকে ডাকে মাথা মুছতে মুছতে গো ঝামেলা মাথা মুছতে মুছতে গো ঝামেলা আসিল বাহিরে গো দাদায় মস্করা করে কেমন ড্রাইভার শিমুলে বলো গো না দেব ঝামেলা যায় ঘরে হাসতে হাসতে দাদাই চলে গেল
বাহিরে শিমুল মিয়ার খালা তো গো ভাই শিমুল মিয়ার খালা তো গো ভাই আসিল বাড়িতে রে সামাদ শিমুলকে ডাকে বাহিরে আসিল জামেলা সামাদের মাথা যায় ঘুরে সামাদ মিয়া স্কুলের মাঠে বসিয়া যে ভাবে কি রূপ আমি দেখিয়া আইলাম কি রূপ আমি দেখিয়া আইলাম শিমুলের বাড়িতে রে অন্তর যাইতাছে পেটে ঝামেলা রে আমি প্রাণ করিয়া আনিব বুকে শিমুলে রে নিয়া জামেলা যাবে বাবারে বাড়ি এমন খবর সামাদের কাছে এমন খবর সামাদের কাছে এলো তাড়াতাড়ি রে সামাদ বলে তখনই শিমুলের নদীতে ভাসাইয়া ঝামেলা রে বুক করিব আমি ঝামেলা রে লইয়া শিমুল রাস্তা দিয়া যা সামাদ গিয়া তাদের উপরে সামাদ গিয়া তাদের উপরে হামলা করে দেয় রে দুইজন বিপদে পড়ে যা থর থর কাঁপে ঝামেলার পরানো খানি মারামারি শুরু হয় গুডগুডায়ান দারে দাদা আসিল গো ছুটে নাতিয়ার নাদ বউকে দেখে নাতিয়ার নাদ বউকে দেখে ভাসে চোখের জলের নাতির মাথা ফেটেছে নাতিয়ার নাত বউকে জড়িয়ে দাদা আনে বাড়িতে ছাড়া হয় ময়না পাখি সামাদ
ভাবে বেশ বাজাবো মিথ্যা বলে বেশ বাজাবো মিথ্যা বলে শিমুলের সংসারের সামার খিলখিলায় হাসে এভাবে দিন কাটিয়া 2 মাস গো গেল গো চলে কি হয়েছে? মনটা খারাপ, কালকে একটু সমস্যা হয়েছিল। শুনছি তোর ডাকাতে ধরছিল। হ্যাঁ, কাউরে চিনতে পারছস? চিনবার পারি নাই। একজনের মুখোশ পরা, আরেকজন আমার সাথে মুখ ডাক। আমার এখানে আঘাত করছে, লাভ বাড়িয়েছে, চিনতে পারি নাই। আমার মনে হয় তোর বউ আরেক জায়গায় সম্পর্ক আছে। আমার বউয়ের অন্য জায়গায় রিলেশন। দেখ, আমার জমি না নিয়ে তুই একটা বাজে বলবি। তুই আমার ভাইদিকে তোরা আমি ছেড়ে দিলাম। বিশ্বাস না হলে তুই ঘরে যা দেখা যা জায়গা। তুই খালি বাসায় যে যা। রাত 12টা গেল বাজি জামেলা যে ঘুমে সামাদ মিয়ার পাঠানো লুকটা সামাদ মিয়ার পাঠানো লুকটা গেল ঝামেলার ঘরের ঝামেলার পাশে শুয়ে পড়ে এমন সময় শিমুল মিয়া গো দোকান থেকে এলো বাড়িতে জীবনে শিক্ষা হয়ে গেছে। বাপি, বাপের বাড়ি যাবি? কি ভাইতে তোরে আমরা উঠে নে। আমরা উঠাই নে। হ্যাঁ? এই ভিতরে আবু।
বাইরে তোর মেয়েতে কোনো ঠাই নাই, কোনো ঠাই নাই। তোকে অনেক ভালোবেসে বিয়ে করছিলাম, তুই আমার কোলে তুই আমি বাইরে যাও তামা তামা করে দিস। এই কি হচ্ছে তোর? জমেলা কো? আমি জমেলা হাতি দিয়ে বাড়ি করে দিয়েছি। কেন কেন বাই করে দিছ? শুনতে চাও যে জবিলারে তো প্রশংসা করো, ওই নষ্টা চরিত্রহীন আমি নিজের চোখকে দেখছি। কি করছো জমেলা? হ্যাঁ ভালোই করছো, ওই একটা পুরুষ নিয়ে রুমের ভিতরে আনন্দ করছে, আনন্দ। তাই আমি নিজের চোখকে দেখে ওরে আমি তুই ভুল দেখছ, তুই ভুল দেখছ। আমি যাইতাছি, আমার নাতি বউ আমি আমি আবার বেরিয়ে আলুম, আমি যাইতাছি। তুই ভুল দেখছ। জমেলার এই ভাইকে কোনো ঠাই হইতে পারে না। জমেলা জমেলা তার আগে আমি যাই, পরে আমি শাস্তি পাবো। হাটে ঝামেলা রাস্তা দিয়ে বুকে দারুণ ব্যথা, ঝামেলাকে ফিরিয়ে নিতে ঝামেলাকে ফিরিয়ে নিতে দাদা করে রওনা এদিকে সামাদে আসে। সকল বাজাইছি আমি ঝামেলা তোকে পাওয়ার জন্যে। দাদাই দেখে টানাটানি করে সামাদি মিয়া, দৌড়ে এসে সামাদের পিঠে দৌড়ে এসে সামাদের পিঠে বাড়ি দে মারিয়া রে সামাদ দিশন ঘুরিয়া। দাদার বুকে সামা দিল তখন গুলি করিয়া। সামাদকে দেখিয়াসি মূল সবই বুঝতে পারে, সামাদের বাহিনী গিয়া সামাদের বাহিনী গিয়া ধরলো দেশি মূল রে সামাদে গুলি দেয় মেরে। সে দেখে গুলি জামালের বুকে গিয়েছে লেগে। জমেলা কথা কথা জমেলা তুই আমার সাথে যাইস না জমেলা। স্বামী আপনি একটা বিয়ে করেন, আমি তো আপনারে সুখ দিতে পারলাম না, আপনি আমারে মাফ করে দিন। জমেলা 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 আরে জমেলা দাদা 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 আমার জমেলা মরে গেছে দাদা, তুই চলে গেলে আমার আর কেউ গেল না দাদা। ভুল করছিলাম, জমেলা আমি ভাবছিলাম ভারী করে দিয়েছিলাম সব ওই শয়তান কথা গো জমেলা রে জমেলা তুই হয়ে গেলে দাদা আমার ভালো হয়ে গেলে আমি আমি শিল্পী রানা বাপি সবার জানা, গীত
রচনা করিয়াছে গীত রচনা করিয়াছে পাগলা রফিকি ভাইরে নগর বাংলা পরিবেশনা জনাইলি যা ভাবি তাহার প্রতি সালাম জানা